হাই ফ্রেন্ডস, আজকে আমার শাশুড়ি মাকে বলেছিলাম ফ্রাইড রাইস বানাতে। এই দেখো বানানো হচ্ছে। এই দেখো চাল নেওয়া হয়েছে, তারপরে হাঁড়িতে গরম জল করতে বসিয়ে দেওয়া হয়েছে। এরপর গোটা গরম মশলা তেজপাতা দেওয়া হলো, চালও দিয়ে দেওয়া হলো। এবার হলুদ লঙ্কার গুঁড়ো একটু দিয়ে ভালোভাবে ভাতটাকে বানিয়ে নিতে হবে। আর এইদিকে দেখো গাজর ক্যাপসিকাম ভাজা হচ্ছে, কাজু কিশমিশ সব কিছু ভেজে নেওয়া হলো। এবার আবারও কড়াইয়ে তেল দেওয়া হলো, তেল দিয়ে গোটা গরম মশলা তেজপাতা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। আর ভাজা সবজিগুলো আবার তেলের উপরে দিয়ে দেওয়া হলো। এবার স্বাদ মতো লবণ চিনি সব দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। এবার দেখো যে ভাতটা তৈরি করা হয়েছিল, এই ভাতটা দিয়ে দেওয়া হচ্ছে কড়াইয়ের ভেতরে দিয়ে ভালোভাবে সবজির সাথে এটা মিশিয়ে নিতে হবে। এই দেখো একে একে সব ভাতগুলো দিয়ে দেওয়া হলো, হাঁড়ির ভাতগুলো। আর তোমাদের কার কার ফ্রাইড রাইস খেতে ভালো লাগে কমেন্ট করো। এই দেখো একটু সেন্ট হবার জন্য একটু ঘিও দেওয়া হলো। এবার নেড়ে চেড়ে এটা তৈরি হয়ে গেল, আমরা খাবো। বাই।